Hey there. Subscribe to my channel. And also press this bell icon. So you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone. আসসালামু আলাইকুম। SE 800A-3 ব্রাদার্স হোল মেশিন আমরা মেশিনের সুইচ অন করে প্র্যাকটিক্যালিভাবে দেখব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এরর 21। আবার সুইচ অফ করে আবার রিপ্লে সুইচ অন করে আবার একটু প্র্যাকটিক্যালিভাবে দেখি। তো বন্ধুরা, আমরা রেডি বাটনে প্রেস করে আবার যখন প্যাডেল প্রেস করলাম, একটু সুইং হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এরর 21। তো এই সমস্যাটি সলভ করার জন্য আমাদের মেশিনের যে অপারেটর যেদিক দিয়ে বসে কন্ট্রোল বক্সের ঢাকনাটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর P16 এই কেবলটি আপনারা দেখলেন। তো এই কেবলটি খুলে আমরা একটু ভালোভাবে দেখব যে লাইনে কোনো সমস্যা আছে কিনা। না, ওকে। তো আমরা P16 এই কেবলটি সুন্দরভাবে লাগিয়ে আরও অন্যান্য যে কেবলগুলো আছে সেটি সম্পূর্ণ একটু হাতে চাপ দিয়ে দেব। দিয়ে আমরা ট্রাই করে দেখব যে আমাদের মেশিন ওকে হয়েছে কি না। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মেইন বোর্ডের যে সিলভার কালারের যেই পাতগুলো আছে সেটি ধরে দেখছি যে একটু চালাইতে না চালাইতে অনেক গরম হয়ে গেছে। তো যাই হোক, আমরা প্রথম স্টেপটা একটু চেক দিয়ে দেখি যে আমাদের মেশিনটা ওকে হচ্ছে কিনা। ওকে। তো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা সুইচ অন করে প্র্যাকটিক্যালিভাবে দেখব যে আমাদের ফার্স্ট স্টেপ কাজ হচ্ছে কিনা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এরর 2 আসে হ্যান্ডেল পুলির মার্ক পজিশন সঠিক না থাকলে। তো আমরা হ্যান্ডেল পুলির মার্ক পজিশন সঠিক করে নিলাম। এখন আমরা প্র্যাকটিক্যালিভাবে সুইং করে দেখি। তো বন্ধুরা, সুইং করার পরও 21 আসে। তো আমাদের ফার্স্ট স্টেপ কাজ হয় নাই। তৃতীয় স্টেপ হলো আমাদের মেইন পিসি সার্কিট বোর্ড সংগ্রহ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আরেকটি নতুন মেইন পিসি বোর্ড। তো আমরা মেশিনের কাছে আবার সরাসরি চলে আসলাম। আসার পর আবার ঢাকনাটা খুলে একটু প্র্যাকটিক্যালিভাবে দেখব। ওকে, যে আসলে সমস্যাটা কোথায় থেকে হয়েছে। তো আমি সেটি বিস্তারিত বর্ণনা করে আপনাদের বুঝিয়ে দেব। তো আমরা হেড কভার খুলে এখন আমাদের সম্পূর্ণ কেবল জ্যাক যা আছে বোর্ডটা বের করে নিতে হবে। অপর আরেকটি কন্ট্রোল বক্সের থেকে যে মেইন পিসি বোর্ডটা খুলে নিয়েছি সেটি লাগিয়ে দেখব। ওকে। এখন আমরা নষ্ট মেইন পিসি বোর্ড অপর সাইডে রাখবো আর আরেকটি মেশিনেতে যে রানিং মেইন পিসি বোর্ড খুলেছি সেটি লাগিয়ে দেব। তো আমরা লাগিয়ে প্র্যাকটিক্যালিভাবে সুইং করে দেখব যে আমাদের মেশিনটা সম্পূর্ণ ওকে হয়েছে কি না। ওকে। তো আমরা এখন যত জ্যাক কেবল আছে সম্পূর্ণ লাগিয়ে নেব। বন্ধুরা, আমাদের নতুন মেইন বোর্ড লাগানো কমপ্লিট, জ্যাকও লাগানো কমপ্লিট। সুইচ অন করে এখন আমরা প্র্যাকটিক্যালিভাবে সুইং করে দেখব যে আমাদের মেশিনটা সম্পূর্ণ ওকে হয়েছে কি না। ওকে। তো চলুন আমরা এখন সুইং করে দেখি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের মেশিন সুইং হচ্ছে, কোনো এরর সমস্যা দেখা দিচ্ছে না। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝেছো যে এই সমস্যাটি কোথায় থেকে হয়েছে। তো আমাদের মেইন বোর্ড দুর্বল আছে, তাই আপনাদের রিপেয়ারিং করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের নিচে
কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের যত ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।